তো চলো বন্ধুরা, আমরা প্রথমে একটু এই দিকটাকে দেখি। ওয়াও দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু সর্বপ্রথম একটি বাইসাইকেল পেয়ে গেলাম। ওয়াও দেখো, শিবা স্টিকার লাগানো এই বাইসাইকেলটি দেখো কত সুন্দর। ওয়াও, গ্রিন কালার আর রেড কালার সাইকেলটি অসাধারণ। আমি নিয়ে নেব এই সাইকেলটি। তারপরে ফ্রেন্ডস আমি একটু এইদিকে দেখব। ওয়াও দেখো, ট্রাক্টর ফ্রেন্ডস, চমৎকার একটি ট্রাক্টর। ওয়াও, আমি একটু চালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। সোজা বাস্কেটে রেখে দেবো আমি এই ট্রাক্টরটিকে। তারপরে একটু সামনের দিকে দেখব। ওয়াও দেখো, মিনি টাইপের একটি বেকু, চমৎকার একটি বেকু পেয়ে গেলাম, ট্রাক বেকু। ওয়াও, অসাধারণ এই ট্রাক ভেকুটি দেখো, চমৎকারভাবে তৈরি, একেবারে রিয়েলিস্টিক একটি ভেকু। তো এই ভেকুটিকে আমি বাস্কেটে রেখে দেবো। তারপরে দেখব। ওয়াও দেখো ফ্রেন্ডস, বোলডোজার, চমৎকার একটি মিনি টাইপের ইয়েলো কালারের বোলডোজার পেয়ে গেলাম। অসাধারণ এই বোলডোজারটি। আমি বোলডোজারটি রেখে দেব। তারপরে ফ্রেন্ডস একটু এই দিকটাকে দেখব। ওয়াও দেখো ফ্রেন্ডস, হেলিকপ্টার, চমৎকার ফানি মডেলের একটি হেলিকপ্টার, অসাধারণ। দেখো এটি উল্টো হয়ে গেছে, তো আমি এটিকে রেখে দেব। তারপরে ফ্রেন্ডস দেখো, ওয়াও ডাম্প ট্রাক, চমৎকার একটি রেড কালারের ডাম্প ট্রাক পেয়ে গেলাম, একটি টয় ভেহিকেল। ওয়াও ফ্রেন্ডস দেখো, অসাধারণ এই ডাম্প ট্রাকে রয়েছে 6 চাকা, আর 6 চাকা বিশিষ্ট ট্রাকটি খুবই সুন্দর। আমরা এটিকেও নিয়ে নেব কালেক্টিং করে। তারপরে দেখো গাইস, আরও একটি রেড কালার পেয়ে গেলাম আমরা। ওয়াও রেসিং কার, চমৎকার চমৎকার একটি রেড কালারের রেসিং কার পেয়ে গেলাম। ওয়াও, আমরা এটিকেও কালেক্ট করে নেব। তারপরে একটু এদিকে দেখব। ওয়াও দেখো ফ্রেন্ডস, ইয়ামাহা মোটরসাইকেল, স্পোর্টস বাইক। ওয়াও চমৎকার, অসাধারণ এই ইয়েলো কালারের স্পোর্টস বাইকটি দেখো, চমৎকার। তো আমরা এই স্পোর্টস বাইকটিকেও কালেক্ট করে নিব। তারপরে দেখব। ওয়াও ফ্রেন্ডস দেখো, 6 চাকার একটি অ্যানিমাল ট্রাক পেয়ে গেলাম, অসাধারণ এই অ্যানিমাল ট্রাকটি, চমৎকার চমৎকার এই অ্যানিমাল ট্রাকটিকে আমরা বাস্কেটে রেখে দেব। তারপর দেখো এদিকে, ওয়াও আরও একটি রেড কালারের ডাম্প ট্রাক পেয়ে গেলাম, এটিও 6 চাকার একটি ডাম্প ট্রাক, চমৎকার একটি ডাম্প ট্রাক। ওয়াও দেখো টয় ডাম্প ট্রাকটি কত সুন্দর, অসাধারণ অসাধারণ এই ডাম্প ট্রাকটি। আমি একটু চালিয়ে দেখি। ওয়াও ফ্রেন্ডস দেখো, আমি এটিকেও বাস্কেটে নিয়ে নেব। তারপরে দেখো এখানে কি একটি, ওয়াও আরও একটি দেখো পুলিশ জিপ পেয়ে গেলাম, 4 চাকার পুলিশ জিপ। ওয়াও, এটি কিন্তু বালুর ভিতরে বেশি চলে এই পুলিশ জিপটি, অসাধারণ, সমুদ্রের পাড়ে। দেখো বন্ধুরা, সোজা বাস্কেটে রেখে দেবো। তারপরে আমি এই বাস্কেট নিয়ে একটু সামনের দিকে যাবো, দেখবো এখানে একটি বিকেল দেখা যাচ্ছে। ওয়াও ফ্রেন্ডস দেখো, হেলিকপ্টার, চমৎকার চমৎকার একটি হেলিকপ্টার। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি হেলিকপ্টার পেয়ে গেলাম আমরা, অসাধারণ এই হেলিকপ্টারটি। আমি একটু চালিয়ে দেখবো এটিকে। ওয়াও, চমৎকার চমৎকার হেলিকপ্টারটি আমি রেখে দিব। পড়ে গেল, আমি তুলে নেব, তারপরে দেখব। আর কিছুই নেই। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।